আবারও বৃষ্টিপাতের কবলে পড়তে যাচ্ছে বাংলাদেশ। বর্ষা মৌসুমে ভারী বর্ষণের পর সম্প্রতি বৃষ্টিপাত কমলেও মঙ্গলবার দেশের কয়েক অঞ্চলে হয়েছে শিলাবৃষ্টি। এরই মধ্যে দেশের বিভিন্ন জেলায় আগামী 5 দিন বৃষ্টির আভাস দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দিন ও রাতের তাপমাত্রা বৃদ্ধি পাবে বলে জানিয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার সকালে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। আবহাওয়া অফিস বলছে, সারা দেশে আগামী 2 দিন অস্থায়ীভাবে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এরপর দেশের কয়েক অঞ্চলে বজ্রসহ বৃষ্টির প্রবণতা রয়েছে। এদিকে আগামী 5 দিনের আবহাওয়া অবস্থায় বলা হয়েছে, এ সময়ের প্রথমার্ধে দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এর ফলে সারা দেশের রাতের এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে আগামীকাল সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অন্যদিকে শনিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের 2-1 জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এদিকে যশোরে বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা 33.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে আবহাওয়া অফিস। আজ বৃহস্পতিবার পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 17.6 ডিগ্রি সেলসিয়াস। ঈশা চৈতি, বাংলাদেশ প্রতিদিন।